এই মাথাটা ঘুরিয়ে কিন্তু আপনি চিকন মোটা করতে পারবেন। বন্ধুরা, আজকে আলোচনা করব হাই প্রেশার কার ওয়াশার, বাইক ওয়াশার সম্পর্কে। এর আগে জাপান টেকনোলজির কাওয়াসাকি ব্র্যান্ডের একটা হাই প্রেশার বাইক ওয়াশারের ভিডিও দিয়েছিলাম, সেটাতে ব্যাপক প্রশংসা পেয়েছি সারা দেশ থেকেই। তারই ধারাবাহিকতায় এবার আরও উন্নত একটি ওয়াশার, বাইক ওয়াশার কিংবা কার ওয়াশার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটির নাম কোবরা ব্র্যান্ডের, যথারীতি জাপান টেকনোলজি। আপনারা দেখতে পাচ্ছেন কোবরা জাপান টেকনোলজি হাই প্রেশার ওয়াশার। এটার মডেল নাম্বার C1550F। আমি যদি প্যাকেটের গা থেকে আপনাদের দেখাই, C1550F, 150 VAR, 2400 ওয়াট, 360 লিটার পার আওয়ার, ইন্ডাকশন মোটর, 220 ভোল্ট এবং 50 HZ অ্যাকুরেট থাকবে। সুতরাং মোটরে শব্দ করবে না, হুটহাট কেটে যাওয়ার সম্ভাবনা নেই। আর তাছাড়া আমরা ভালো করেই জানি যে ইন্ডাকশন যে মোটরগুলো হয় সেটা কিন্তু অরিজিনালি তামার কয়েল হয়, অর্থাৎ এর ভিতরে যে কয়েল রয়েছে সেটা অরিজিনালি তামার হয়। সুতরাং গরম হবে না, হিট হবে না এবং হুটহাট কেটে যাওয়ার সম্ভাবনা নেই। আপনি আপনার শখের বাইক কিংবা কার কিংবা যে কোনো টাইপের বাস গাড়ি কিংবা ট্রাক জাতীয় যে কোনো টাইপের গাড়ি আপনি অনায়াসে ওয়াশ করতে পারবেন, একদম উড়িয়ে ফেলবে। আমরা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের খামারে কিন্তু আজকে ভিডিওটা করতেছি। তো এই যে নিচে যে ময়লাটা রয়েছে, তো এই ময়লাটা পরিষ্কার করা কিন্তু বিশাল একটা ঝুঁকি ঝামেলার ব্যাপার। আজকে আমাদের পাম্পটি দিয়ে আমরা এই নিচের ময়লা পরিষ্কার করে দেখাবো, একদম উড়িয়ে ফেলবে। আপনার গাড়ি কিংবা বাইকের যে কোনো টাইপের পুরোনো ময়লা হোক কিংবা ফ্লোর কিংবা মসজিদ মন্দির যেখানে আপনি পরিষ্কার করেন, এই টাইপের কার ওয়াশ কিংবা বাইক ওয়াশার দিয়ে যদি পরিষ্কার করেন, একদম পুরোনো ঘন ময়লা, শুকনো ময়লাও কিন্তু তুলে ফেলতে সক্ষম। তো অরিজিনাল কোবরা ব্র্যান্ডের অর্থাৎ জাপান টেকনোলজির এই বাইক ওয়াশার কিংবা কার ওয়াশারটি আপনাদের সাথে আনবক্স করে শেয়ার করতেছি। প্রত্যেকটা পার্টস ইনশাল্লাহ লাগিয়ে দেখাবো, তারপর আমরা চালিয়ে দেখাবো যে কিভাবে এটা কাজ করে। বলে দেই, এটা যদিও জাপান টেকনোলজি, মূলত কিন্তু এটা চাইনিজ প্রোডাক্ট, অর্থাৎ চায়না থেকেই কিন্তু আসে। তবে চাইনিজরা কিন্তু এই প্রোডাক্টটা তৈরির ক্ষেত্রে টেকনোলজিটা ব্যবহার করে জাপানের। আমরা আগের যে ভিডিওটা দিয়েছিলাম কাওয়াসাকি, সেটা যেরকম আপনারা ব্যবহার করে মজা পেয়েছেন, এরকমই ফিডব্যাক দিয়েছেন। তো এইটা তার থেকেও বেশি আপডেট এবং তার থেকেও বেশি উন্নত এবং দামটাও আগের থেকে একটু বেশি। তো কোবরা ব্র্যান্ড, চলুন আমরা আনবক্স করি। প্রথমে দেখতে পাচ্ছি গানটি, আরও হান্ডি পাতিলের অভাব নেই, পার্ট বাই পার্ট দেখাচ্ছি। এটা মূলত এই ওয়াশার গানটির মাথার অংশ, এক্সট্রা কিছু পাইপ দেওয়া আছে। এটা ইনপুট পাইপ, শ্যাম্পু সাবান দিয়ে ওয়াশ করার জন্য সেই পদ্ধতিও রাখা হয়েছে। আরও হান্ডি পাতিলের অভাব নেই, একটা এক্সট্রা ছাঁকনি দেওয়া আছে, দ্রুত বেগে যে পানিটা ঢুকবে সেই পানির সাথে যাতে ময়লা আবর্জনা না ঢুকে। আউটপুট পাইপের অবস্থা দেখুন, হেভি টাইপের একটি পাইপ, এটা যে দিকে খুশি আপনি বাঁকাতে পারবেন, শক্ত মজবুত লম্বা পাইপ রয়েছে, আলাদা করে পাইপ আপনাকে কিনতে হবে না। এবার আমাদের শখের পাম্পটি, প্যাকেটে আর কিছু নেই, দেখুন অসাধারণ ফিনিশিং। মডেল নাম্বার C1550F কোবরা। দেখুন পাম্পটির গায়েও লেখা আছে জাপান টেকনোলজি। অন অফ সুইচ রয়েছে, একটা ইনপুট একটা আউটপুট, উপরে একটা মিটার রয়েছে, প্রেশারটা আপনি দেখতে পাবেন কতটা প্রেশারে পানি প্রবাহিত হচ্ছে। পাওয়ার কটটাও শক্তিশালী পাওয়ার কট, 2 পিন প্লাগ। এই পাশটাও কিন্তু অসাধারণ ফিনিশিং। মোটরটা যাতে কোনো অবস্থাতে গরম না হয়, এক্সট্রা প্রোটেকশন কাভার দেওয়া আছে। পেছন সাইডে আমরা ফ্যানটা দেখতে পাচ্ছি, ফ্যানের যে পাখাগুলো সেটাও কিন্তু শক্তিশালী, শক্ত, মজবুত। ভিতরটা আমরা খুলে দেখেছি, অরিজিনালি কপার, নিশ্চিত থাকতে পারেন। দেখুন অসাধারণ ফিনিশিং এবং বহন করার জন্য কিন্তু খুবই সুন্দর একটি হাতল দেওয়া আছে, অনেকটাই ওজন। এইভাবে আপনি সহজেই কিন্তু স্থানান্তর করতে পারবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন। আপনি এই টাইপের হাউস কিংবা নদী নালা খাল বিল যেখান থেকেই খুশি আপনি পানি নিতে পারবেন। একটা দিয়ে পানি ঢুকবে, অন্যটা দিয়ে বের হবে, সহজ সিস্টেম এবং প্রক্রিয়াটা কিন্তু খুবই সহজ। লম্বা কট রয়েছে, অর্থাৎ লম্বা পাইপ রয়েছে, আপনি ঘুরে ঘুরে পুরো এরিয়া জুড়ে কিন্তু ওয়াশ করতে পারবেন। অর্থাৎ বাইক কিংবা বড় গাড়িও যদি ওয়াশ করেন, গাড়ির পিছনে সামনে হেঁটে হেঁটে কিন্তু আপনি এইভাবে স্প্রেটা করতে পারবেন।
ফিল্টার থাকার সুবাদে কিন্তু অনেকটাই লাভ হয়েছে। দেখুন আমি হাউজে ডুবিয়ে দিচ্ছি, আমার হাউজে কিন্তু মাছ রয়েছে, তো ছোটো মাছ পাইপের ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে, সুতরাং এই ফিল্টারটি কিন্তু কাজে লাগলো। এভাবে জাস্ট ডুবিয়ে দিবেন। এটা অনেক লম্বা কট দেখতে পাচ্ছেন। ইনপুটে আমরা 7-8 ফিটের মতো পাইপ দেখতে পাচ্ছি এবং আউটপুটে লম্বা 20 থেকে 25 ফিট পাইপ আপনি ইজিলি এই পাম্পের সাথেই পেয়ে যাবেন। এরপরে যদি আপনার পাইপ প্রয়োজন হয় তাহলে এক্সট্রা কিনতে পাবেন, আপনি জয়েন করে নিতে পারেন। আমরা বিদ্যুতের সংযোগটা দিয়ে দিই। পাম্পের অন অফ সুইচ থেকে আমরা অন করে দিই। দেখুন এখন কিন্তু অন করা, তারপরেও কিন্তু পাম্পটা চলছে না। পাম্পটা তখনই চলবে যখন আমরা স্প্রে ট্রিগারটা টিপব। দেখুন পাম্পটা চলতেছে। যদি আমরা অফ করি, দেখুন পাম্পটা কিন্তু সাথে সাথে অফ হয়ে গেল। অর্থাৎ যতক্ষণ আপনি স্প্রে করবেন ততক্ষণ বিদ্যুৎ খরচ হবে, অন্যথায় বিদ্যুৎ খরচ হবে না যদিও আপনি পাম্পের সুইচটা অন করে রাখেন। শুরুতে বলতেছিলাম কয়েল পাখির যে ঘন ময়লা শুকিয়ে গেছে 3-4 দিনে, সেটা আমরা পরিষ্কার করব। স্পিডটা লক্ষ্য করুন, হেভি স্পিড, একদম সব উড়িয়ে ফেলবে। ঘন ময়লা ধাক্কা দিয়ে কিন্তু সামনের দিকে নিয়ে যাচ্ছে। এভাবে আপনি অনেকটা দূরে কিন্তু স্প্রে করতে পারবেন। দেখুন যারা আম গাছ লিচু গাছে স্প্রে করতে চান ঔষধ কিংবা পানি, তারা কিন্তু এই ট্রিগারটা টিপলেই কিন্তু আপনি নিচের থেকে কমপক্ষে 30 থেকে 35 ফিট উপরে দিতে পারবেন। যদি এই লম্বা পাইপটা ব্যবহার করেন সব মিলিয়ে 100 ফিট উপরে কিন্তু পানি তোলা সম্ভব জাস্ট এই ট্রিগার টিপেই। এই মাথাটা ঘুরিয়ে কিন্তু আপনি চিকন মোটা করতে পারবেন। দেখুন পুরো এরিয়াটা পরিষ্কার করতে কিন্তু আমার 2 মিনিটও লাগেনি। সামান্য যা একটু রয়েছে সেটাও কিন্তু চলে যাবে ইনশাআল্লাহ। এভাবে আপনি যে কোনো জায়গা থেকে পানি নিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন, অর্থাৎ পরিষ্কার করতে পারবেন। সেটা মসজিদ, মন্দির, অফিস, আদালত, কলেজ, কারখানা, আপনার পোলট্রি শিল্পের যে কোনো জায়গায় কিন্তু এটা ধোয়া মোছা অর্থাৎ ওয়াশের কাজটা করতে পারবেন। বিশেষ করে বাইক ওয়াশ, কার ওয়াশ অর্থাৎ যে কোনো টাইপের মাইক্রোবাস কিংবা প্রাইভেট কার, বাস কিংবা ট্রাক, যে কোনো টাইপের গাড়ি কিন্তু ওয়াশ করার জন্য এটা খুবই বিখ্যাত। তবে যেখান থেকে নেবেন জাপান টেকনোলজি দেখে নেবেন এবং কোবরা ব্র্যান্ডেরটা লেখা আছে কিনা সেটা দেখে নেবেন, তাহলে আপনি অবশ্যই ঠকবেন না। অরিজিনালি তামার কয়েল। দশ কেজি ওজন হয়েছে। অরিজিনাল কপার বলে কিন্তু এটা সম্ভব। যদি অরিজিনাল কপার না হতো তাহলে এটার ওজন কিন্তু কোনো অবস্থাতে 7-8 কেজির বেশি হতো না। পাম্পটা যখন হাতে পাবেন, ইনটেক প্যাকেটটাই হাতে পাবেন এবং এর ভিতরে সব কিছু দেয়া আছে। আপনি বাসায় নেবেন, খুলবেন, বিদ্যুতের সংযোগ দিয়ে কাজের কাজটি করতে শুরু করবেন। দেখুন আওয়াজটাও কিন্তু খুব বেশি না, আওয়াজটা কিন্তু খুবই অল্প। আমার টেবিল উপরে বসানো আছে, যদি আপনি ফ্লোরে কিংবা শক্ত কোনো জায়গায় রাখেন তাহলে এতটুকু আওয়াজও কিন্তু হবে না, যেখানে অন্যান্য পাম্প কিন্তু হেভি টাইপের আওয়াজ করে থাকে। প্রাইসটাও বলে দেই, প্রাইসটা রয়েছে 9,800 টাকা। অর্থাৎ আগে যে ভিডিওটা দেখেছিলেন জাপান টেকনোলজির কাওয়াসাকি ব্র্যান্ডের, সেটা কিন্তু ছিল 8,800 টাকা। তো এইটা 1,000 টাকা বেড়েছে। একে তো আপডেট ভার্সন, দ্বিতীয়ত কোবরা ব্র্যান্ডটা কিন্তু আগের থেকে আরও হেভি। আপনারা দেখতেই পেলেন যে কিভাবে আমরা ওয়াশ করলাম, একদম শক্ত ময়লাগুলা ওয়াশ করে ফেললাম, সেটা কিন্তু হাতে কলমে দেখিয়েছি। সুতরাং আপনি ঠকবেন না এইটুকু বলতে পারি। পাম্পটির 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় পণ্য হাতে পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। সকলের নিকট দোয়া প্রার্থনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।